আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর আজকে একটা ভিডিও বানাচ্ছি। এই ভিডিওটা বেসিক্যালি হবে হচ্ছে আমার বাইকের সার্ভিসিং রিলেটেড, আর আমার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবো বাইকের। সো আমি কোন ইঞ্জিন অয়েল বাইকে ইউজ করি, আর আমার এই 4V বাইকে কোন ইঞ্জিন অয়েলটা আমার কাছে মনে হয় বেস্ট, তো সেটা নিয়েই আর কি কথা বলবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর আমি কোন ইঞ্জিন অয়েলটা ইউজ করতেছি এটা আপনারা একটু আইডিয়া পাবেন এটা সম্পর্কে। কারণ আমি এটা ইউজ করতেছি অনেক আগে থেকে। তো আমার বাইকটা কেনার পর প্রথম একটা ইঞ্জিন অয়েল ইউজ করতাম, তো তারপরে বন্ধুবান্ধবের শুনে আরেকটা করছি। তো তারপরে অনেক রিসার্চ করে একটা ইঞ্জিন অয়েল পাইছি যেটার সার্ভিস আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো পাই। তো সেই ইঞ্জিন অয়েল নিয়েই আমি আপনাদের সাথে আজকে কথা বলবো। তো আপনারা ভালো লাগলে ইউজ করবেন আপনাদের যদি মনে হয়, আর যদি মনে হয় যে আপনাদের আরও বেটার কোনো অপশান আছে তো সেইটাও ইউজ করতে পারেন, অথবা কমেন্টে আমাকে জানাতে পারেন। এখন বর্তমানে আছি মিরপুর 10, সিগন্যাল পার হচ্ছি। এইখানে বেশ কিছুক্ষণ সিগন্যালে বসেছিলাম, তো সিগন্যালটা মাত্রই ছাড়ছে। তো চলে এলাম 60 ফিটের মোটো অটোতে। তো মোটো অটো এখান থেকে বরাবর আমি অ্যাক্সেসরিজগুলো কিনে থাকি। গাড়িটা রাখবো কোথায়? তো আপনাদের যে ইঞ্জিনের কথাটা এতক্ষণ বলতেছিলাম সেইটা হলো এইটা SPX1। তো এটা আগে এক ধরনের ডিজাইন ছিল বোতলের, তো এটা এখন এটা চেঞ্জ হয়েছে, নতুন প্রোডাকশন। তো এই ইঞ্জিন অয়েলটাই আমি বরাবর ইউজ করি, আর আমার কাছে এইটাতে আমি অনেক স্যাটিসফাইড, এবং এটার থেকে আমি বেস্ট ফিডব্যাক পাই। তো চলুন, ইঞ্জিন অয়েলটা এখন চেঞ্জ করতে হবে। আপনাদেরকে আরেকটা কথা বলছিলাম যে গাড়ির সার্ভিসিংয়ের বিষয়টা। তো আমি এখন গাড়িটা হালকা পাতলা সার্ভিস করব, খুব বেশি না। এটা হচ্ছে জেনারেল সার্ভিস দিব। তো এই সার্ভিসিংয়ের জন্য আমি এখন যাব হচ্ছে এই তো মিরপুর 60 ফিটের যেই TVS সেলস পয়েন্ট আছে, তো সেইটার সার্ভিস সেন্টারে। অ্যাকচুয়ালি এই TVS সেলস পয়েন্টের যে সার্ভিস সেন্টার, এটা আমার কাছে মোটামুটি খুব ভালো লাগে। একটা জেনারেল সার্ভিস দিব এবং বাইকটা সুন্দর করে ওয়াশ করব। তো চলুন যাওয়া যাক। তো এখানে আমার গাড়ির কাজ অলরেডি শুরু হয়ে গেছে। তো আমি কিছু জিনিস আমার চেঞ্জ করতে হবে বাইকের। তা হলো
অয়েল ফিল্টার এবং এয়ার ফিল্টার। এখন বাইকে ইঞ্জিন অয়েলটা দিচ্ছি। ইঞ্জিন অয়েলটা দেওয়ার আগে আমি অয়েল ফিল্টারটা চেঞ্জ করছি। তো এখন ইঞ্জিন অয়েলটা দেওয়া হচ্ছে। এরপরে এয়ার ফিল্টারটা দেওয়া হবে। এখন যেটা দেখতেছেন এটা হলো এয়ার ফিল্টার। তো আমার আগের এয়ার ফিল্টারের অবস্থা খুবই খারাপ ছিল, সেটা চেঞ্জ করে ফেলছি। আর এটা হচ্ছে নতুন এয়ার ফিল্টার। এয়ার ফিল্টারের দাম এখনও একটু বাড়ছে আগে থেকে, তো এইটা আমি চেঞ্জ করে নিচ্ছি। এইবার হলো বাইক ওয়াশের পালা। তো বাইকটা ওয়াশে নিয়ে গেছে এবং ওয়াশ স্টার্ট হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন। ওকে, বাইক সার্ভিসিং শেষ। তো এখন ব্যাক করতেছি বাসার দিকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।